আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি সাভারের হেমাদপুরে জাদুরচর গ্রামে একজন তরুণ উদ্যোক্তার ছাগলের খামারে। এই ছাগলের খামারটি উনি নিজ বাসার 6 তলা বাড়ির ছাদের উপরে গড়ে তুলেছেন। আমরা সচরাচর যেভাবে দেখি যে ছাগলের খামার করতে গেলে বিশাল জায়গা জুড়ে ক্ষেত খামারের মধ্যে মানুষ ছাগলের খামার করেন, কিন্তু এখানে অনেকটাই ব্যতিক্রম। ঢাকা শহরের মধ্যে 6 তলা বাড়ির ছাদের উপরে ছাগলের খামারটি শান্ত ভাই গড়ে তুলেছেন। তো শান্ত ভাইয়ের কাছ থেকে আজকে আমরা জানবো যে কিভাবে এই ছাগলের খামারের সাথে উনি সম্পৃক্ত হলেন এবং এই ছাগলের খামার করে বর্তমানে উনি কীরকম লাভবান হচ্ছেন, বা নতুন যদি কোনো উদ্যোক্তা ভাই তার নিজ বাসার ছাদের উপরে বা এমনিতেই ছাগলের খামার শুরু করতে যান, সেক্ষেত্রে উনি কীরকম লাভবান হতে পারেন, এই ব্যাপারগুলো আশা করি সবাই আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? তো আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি? জি আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। শান্ত ভাই, এই যে আপনি নিজ বাসায় 6 তলা ছাদের উপরে আসলে ছাগলের খামারটি কিভাবে করলেন এবং এই ছাগলের খামারের সাথে সম্পর্কিত হলেন কিভাবে? জি অ্যাকচুয়ালি আমার অনেক ছোটোকাল থেকে আপনার ছাগলের ফার্ম দেওয়ার অনেক ইচ্ছা। তো ছাগলের ফার্মটা মূলত আমি দিয়েছি, তো আমার বড় খালা উনি অনেক আগে থেকে ছাগল পালন করতেন, তো ওনার দেখা দেখি আর কি আমি ছাগল পালনে অনুপ্রাণিত হয়েছি। তো এখানে আমি আর আমার মামা এখানে সম্পৃক্ত আছি ছাগলের ফার্মে। আচ্ছা, এটা কতদিন আগে আপনি শুরু করেন? এটা মূলত আমি ছাগলের ফার্মটা শুরু করেছি প্রায় 8 মাসের মতো, এরকম 8 মাস হয়েছে আর কি ছাগলের ফার্মটা শুরু করেছি। কতগুলো দিয়ে এটা শুরু করছিলেন? তো মূলত প্রথমে যখন আমি ছাগল কিনেছি, তো আমি প্রথমে 4টি ছাগল ক্রয় করেছি। তো 4টি ছাগলের পর থেকে এখন আমার আর কি অনেকগুলো ছাগল এখানে ফার্মে আছে আর কি। বর্তমানে কতগুলো আছে? বর্তমানে আমার ফার্মে আপনার 120টার মতো ছাগল আছে আর কি আমার ফার্মে। কি কি জাতের ছাগল আছে আমার ফার্মে? মূলত ছাগলগুলো হচ্ছে আপনার রাম ছাগল, ব্ল্যাক বেঙ্গল, মুন্ডি, যমুনাপুরি, ক্রস, এই মূলত উন্নত মানের জাতের ছাগলগুলোই আমার খামারে বিদ্যমান। আচ্ছা, এই যে ছাগলগুলো লালন পালন করছেন আপনি 6 তলা বাড়ির ছাদের উপরে, তো ছাদের উপরে ছাগল লালন পালন করতে গেলে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন কিনা? অ্যাকচুয়ালি ছাদের উপরে আপনার ছাগল পালন করা যদি আপনার আর কি যদি আপনার আর কি ভালো আর কি সঠিক পরিচর্যা অনুযায়ী যদি আপনি ছাগল পালন করতে পারেন তাহলে অবশ্যই ভালো। তো আমাদের এখানে ছাগল পালন যে আমরা ছাদের উপর করতেছি, আমরা প্রতিনিয়ত আপনি যত্ন সহকারে ছাগল পালন করতেছি আর কি, আমাদের আর কি মোটামুটি ওরকম সমস্যা হচ্ছে না। আচ্ছা, এই ছাগল লালন পালন করছেন ছাদের উপরে, একটা রিস্ক থাকে তো যে ছাগল পড়ে যাচ্ছে কিনা বা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে কিনা, এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন এখন পর্যন্ত হয়েছেন কিনা? না, এরকম সম্মুখীন আমরা হই নাই। তো আমাদের ছাদের চারপাশে আপনার বাউন্ডারি করা আছে, আপনার 4 ফিট বা 5 ফিটের মতো আমাদের চারপাশে হাই দেওয়া আছে যে ছাগল যাতে ওপাশে না পড়ে। তো আমাদের এই ছাগল প্রতিদিন আর কি আপনার দেখাশোনা করার জন্য আমাদের এখানে 2 জন লোক কাজে নিয়োজিত আছে। তো সেই কারণে আর কি ছাগলগুলো বাহিরে পড়তেছে না আর কি, সবাই আর কি আপনার সযত্নে রাখতেছে ছাগলগুলো আর কি। আচ্ছা, এই ছাগলগুলোকে ভাই বর্তমানে আসলে কি কি খাবার দিচ্ছেন? তো বর্তমানে ভাই ছাগলগুলো আমাদের খাবার দিচ্ছে হচ্ছে ভাই আমাদের এই পাশে জমিন, আমরা ওখানে নেপিয়ার গাছ লাগাইছি, তো সেখান থেকে আমাদের লোক গাছ কেটে আনে, তো ছাগলকে খাওয়ায়, তো কুড়া বসি খাওয়াই আমরা। তো তারপরে হচ্ছে আপনার ছোলা, তারপর হচ্ছে এই বাদাম, তারপর হচ্ছে আপনার আর কি এই গুড় দিয়ে মিক্স করে একটা খাবার বানাই, ওইটা হচ্ছে আমরা ছাগলকে খাওয়াই আর কি। এই আপনার দানাদার খাবার এবং হচ্ছে আপনার গুড় দিয়ে যে খাবারটা দানাদার এবং সুষম খাদ্য, এইসব খাবারগুলো আমরা ছাগলকে খাওয়াই। কোনটা কখন দেন? তো এখানে আমরা খাবার দিই হচ্ছে আপনার সকালে দিই হচ্ছে আপনার নেপিয়ার ঘাস আর খড়ের সাথে হচ্ছে আপনার এই ছোলা, এগুলো মিক্স করে এগুলো সকালের দিকে আমরা খাওয়াই আর কি। আচ্ছা, দুপুরের দিকে কোন খাবারটা দিচ্ছেন? দুপুরের দিকে আপনার আর কি হালকা পাতলা আর কি আপনার এই যে ঘাস, নেপিয়ার ঘাসটা একটু দেই আর কি। তো আর কি দুপুরে আপনার এই যে ছোলা এগুলো কম দেয় আর কি, ছোলা শুধু সকালে বেশি দেই, আপনার দুপুরে হচ্ছে নেপিয়ার ঘাসের পরিমাণটা একটু বেশি থাকে। রাতের বেলা কোন খাবারটা দিচ্ছেন? রাতের বেলা বলতে কি বিকালে আর কি আপনার ওই আর কি আপনার হালকা পাতলা আর কি আপনার পানি, কুড়া বসিতে পানি খাওয়াই, আর হচ্ছে নেপিয়ার ঘাস আর খড় হালকা পরিমাণ খাওয়াই আর কি। আচ্ছা শান্ত ভাই, এই যে ছাদের উপরে আপনি খামারটি গড়ে তুলেছেন এবং বিভিন্ন জাতের ছাগল আপনার এখানে বর্তমানে আছে, তো প্রায় 8 মাস যাবত আপনি ছাগলের খামারের সাথে যুক্ত আছেন। এই 8 মাসের অভিজ্ঞতা থেকে এখন পর্যন্ত আপনার ছাগলগুলোর সব থেকে কোন রোগগুলো আপনার বেশি হয়েছে? তো মূলত আপনার ছাগলের মধ্যে হচ্ছে আপনার যে রোগটা বেশি হয়েছে সেটা হচ্ছে আপনার এই ঠান্ডা, এইটাও লাগছে, আর হচ্ছে আপনার পাতলা পায়খানা, এই 2টা রোগই আপনার আর কি আমি 2টা রোগ বেশি আপনার ফেস করেছি আপনার আমার এই খামারে। আচ্ছা, ঠান্ডা এবং হচ্ছে পাতলা পায়খানা। জি জি। ঠান্ডা লাগলে কোন ধরনের ওষুধ আপনার ব্যবহার করেন? আমাদের এখানে আর কি আপনার প্রতিনিয়ত হচ্ছে আপনার আর কি পশু হাসপাতাল থেকে ডাক্তার এসে ইনি পরিচর্যা করেন, ট্রিটমেন্ট দেন, উনি আর কি আপনার ঠান্ডা বা পাতলা পায়খানা যেসব ওষুধগুলো দিয়ে দরকার উনি সেটা আর কি বুঝে সেই ওষুধগুলো ছাগলকে শরীরে আর কি আপনার ট্রিটমেন্ট করান আর কি। আমাশার জন্য কি একই পদ্ধতি কিনা? আমাশার সেম পদ্ধতি, মানে আপনার কোনো সমস্যা হলে সেটা ডাক্তার এসে দেখে ওষুধ প্রয়োগ করে চলে যায়। জি জি জি। আচ্ছা শান্ত ভাই, এই যে আপনার ছাদের উপরে প্রায় 110টার মতো ছাগল
আছে এবং বর্তমানে আপনি ছাগল লালন পালন করছেন, আপনার এই ছাগলের সাথে আমাদের একটু পরিচয় করে দিবেন কিনা? জি অবশ্যই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে আমার একটা ছাগল আছে, এটা হচ্ছে যমুনাপুরী ছাগল, এই দেখতে পাচ্ছেন খুবই উন্নত জাতের একটা ছাগল। জি। তো তারপর হচ্ছে আপনার এই যে এখানে এটা আপনার বছরে কতগুলো বাচ্চা দেয়? এটা বছরে আপনার দুবার বাচ্চা দেয়, দুটি করে 4টা বাচ্চা দেয় বছর আর কি। এইগুলো আপনি কি বিক্রি করেন কিনা? জি বিক্রি করি, আমি ছাগল বিক্রি করি। কেমন এই ছাগলটার প্রাইস? এই ছাগলটার প্রাইস হচ্ছে আপনার কত 13 থেকে 15,000 টাকা আর কি। এটা জি, 13 থেকে 15,000 টাকা এবং বছরে 4টা বাচ্চা? বছরে 4টা বাচ্চা দেয়। আচ্ছা। তারপর আপনি দেখতে পাচ্ছেন এই যে একটা ছাগল আছে, এটা হচ্ছে আপনার ক্রস জাতীয় ছাগল, উন্নত মানের ক্রস জাতীয় ছাগল। এটাও আপনার বছরে প্রায় দুবার বাচ্চা দেয়, আপনার দুটা করে 4টা বাচ্চা দেয়। এটার আপনার বাজার মূল্য হচ্ছে আপনার 16 থেকে 17,000 টাকা। আচ্ছা, তারপরে? তো এটা হচ্ছে আপনার এটা হচ্ছে ক্রস, এটা হচ্ছে উন্নত জাতের ক্রস ছাগল। এটা আপনার এখন আর কি আপনার বাচ্চা, এটা আপনার প্রায় 3 মাস। এটা আপনার বিক্রির মূল্য হচ্ছে 8 থেকে 10,000 টাকা। 8 থেকে 10,000 টাকা। 10,000 টাকা। আচ্ছা। তারপর হচ্ছে এই যে আরেকটা ছাগল আছে, এটাও বেশ উন্নত জাতের ক্রস জাতীয় ছাগল। এটা বিক্রির মূল্য হচ্ছে আপনার 10 থেকে 11,000 টাকা। এটা কি বছরে কতগুলো বাচ্চা দেয়? বছরে এটা দুইটা থেকে 4টা বাচ্চা দেয় আর কি। এটা আনুমানিক বর্তমানে আপনার লাইভ ওয়েট কতটুকু আছে? এটা লাইভ ওয়েট হচ্ছে আপনার আনুমানিক হচ্ছে 12 কেজির মতো হবে আর কি। 12 কেজির মতো। এটা বিক্রির দাম কত? বা এটা বিক্রির মূল্য হচ্ছে আপনার 11 থেকে 12,000 টাকা। 11 থেকে 12,000 টাকা। আচ্ছা, এরপরে আমাদের কোন ছাগল? এখানে ছাগল থাকার পর আমাদের ওই যে আর কি ওই সাইডেও বেশ কিছু উন্নত জাতের ছাগল আছে, তাহলে আমরা ওগুলো একটু দেখি। হ্যাঁ অবশ্যই, চলুন আসুন। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের বেশ কিছু উন্নত জাতের এখানে ছাগল রয়েছে। তো এখানেও আপনাদের যমুনাপুরী ক্রস, এই বিভিন্ন উন্নত জাতের ছাগল রয়েছে এখানে। আপনি যে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মুন্ডি জাতীয় ছাগল। আচ্ছা। এটা হচ্ছে মুন্ডি, এটা বছরে আপনার দুবার বাচ্চা দেয়, দুইটা করে 4টা বাচ্চা দেয়। আচ্ছা, এগুলো আপনার বর্তমানে বাজার দর কেমন? এটা বাজার দর হচ্ছে আপনার 20 থেকে 22,000 টাকা। যে এটা হচ্ছে উন্নত জাতের ছাগল ক্রস জাতীয়, এটা হচ্ছে আপনার বছরে দুবার বাচ্চা দেয়। এটা আপনার 4টা আর কি, দুটা করে 4টা বাচ্চা দেয়। আচ্ছা। এটার বাজার মূল্য হচ্ছে আপনার 15,000 টাকা। 15,000 টাকা। তো এখন আমাদের আর কি ছাগল সম্পর্কে বিস্তারিত আলোচনা করবেন আমার মামা আর কি। আপনার বাজার রেটটা মামা আর কি বিস্তারিত আলোচনা করে আপনাদের জানিয়ে দিবেন। এই ছাগলটা আপনি দেখতে পাচ্ছেন, আসলে এটা হলো অনেক উন্নত জাতের ছাগল। এটা আপনি অনেক বিশাল বড় আকারের ছাগল। তো এটা আমরা ইনশাল্লাহ এটা যখন আপনি এটা দ্বিতীয় বাচ্চা দিবে, এটা থেকে আপনি আমরা রেগুলার 2 লিটার দুধ পেয়ে থাকি। বর্তমানে এখন 1 লিটার দুধ পাচ্ছি। তো এখন প্রথম যখন বাচ্চা দেয় মোটামুটি 2 মাস 2 লিটার করে দুধ দেবে। এটা ছাগল অনলি মাত্র আমরা 25,000 টাকা হলে বিক্রি করবো। এটা হলো যমুনাপাড়ির ক্রস ছাগলটা। আচ্ছা আচ্ছা। অনেক সুন্দর ছাগল, অনেক উঁচু লম্বা, অনেক বিশাল বড় দেখতে পাচ্ছেন। আচ্ছা। আরও দেখেন এই ছাগলটা হচ্ছে মুন্ডি। এটা মুন্ডি ছাগল, এটা অলরেডি 2টা বাচ্চা দিয়েছে। বাচ্চার বয়স হচ্ছে 1 মাস। এই ছাগলটা অনলি আমরা 30,000 টাকা বিক্রি করবো। আচ্ছা, এগুলো আপনার বছরে বাচ্চা কয়টা দেয়? বাচ্চা আপনাকে 14 মাসে 2বার বাচ্চা দেয়। আচ্ছা। 14 মাসে 2বার বাচ্চা দেয়। আর মূলত আমাদের যে আপনার জায়গা সংকুলনের কারণে আমরা কিছু ছাগল সেল করতে যাচ্ছি। তো আমি শখের বসে প্রথমে শুরু করেছিলাম। তো ইনশাল্লাহ দেখা যাচ্ছে যে ছাগলের আমাদের জায়গায় স্পেস যেরকম, তার তুলনায় অনেক ছাগলটা বেশি হয়ে গেছে। আচ্ছা। এর জন্য আমি কিছু ছাগল এখান থেকে সেল করব। আমি ছাগল কমাবো, মানে বিক্রি করার ইচ্ছা, টাকা পয়সাটা বড় বিষয় না। আমি কিছু ছাগল বিক্রি করতে চাই, এর জন্য আমরা অনলি মাত্র এটা শুধু আমি 13,000 টাকা সেল করবো। আচ্ছা। অনলি 13,000 টাকা এই ছাগলটা। এটা হচ্ছে আপনার প্রথম বাচ্চা দিয়েছে, দ্বিতীয় বাচ্চা কেবল আপনি মনে হয় 1 সপ্তাহ 10 দিন আগে আমি ব্রিড দিয়েছি, প্রেগনেন্ট। 1 সপ্তাহ 10 দিনের প্রেগনেন্ট। এটা 13,000 টাকা সেল করবো অনলি। এটা আপনাকে ক্রসের মধ্যে কথা বলবো। আচ্ছা, মানে আপনার এখানে যে ছাগলগুলো আছে এখন বর্তমানে এই খামারের মধ্যে এবং বেশিরভাগই হচ্ছে ক্রস জাতের ছাগলগুলো আপনি লালন পালন করছেন। ক্রস জাতের ছাগল আপনি বিক্রি করবেন? জি। ক্রস জাতের ছাগলটা সব ধরনের রোগ বালাই কম হয়ে থাকে। এটা সব ধরনের খাবার খেয়ে থাকে। তাদের আপনার আপনাকে স্বাভাবিকভাবে তারা চলাফেরা করতে পারে। একেবারে যে 100% যেগুলো আছে এগুলো যাতে একটু সমস্যা হলে অনেক দাম বেশি, প্রায় অনেক দাম, সমস্যা হইলে রোগ বেমার হলে অনেক সমস্যা হয়ে যায়। এর জন্য ইনশাল্লাহ এটা যে কোনো অ্যাভেলেবেল সবাই নেওয়া সম্ভব। আচ্ছা মামা, এই যে আপনি এবং আপনার ভাগ্নে শান্ত ভাই দুজন মিলে এই ছাদের উপরে ছাগলের খামারটি শুরু করেছেন প্রায় 8 মাস যাবত। এখান থেকে এখন পর্যন্ত কি কোনো আপনাদের আয় হয়েছে কিনা? না, আলহামদুলিল্লাহ আমি বাচ্চা পেয়েছি এখান থেকে, ইনশাল্লাহ ভালো সফলতা পেয়েছি। কেমন সফলতা? ইনশাল্লাহ সুন্দরভাবে পরিচালনা হচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে না। ইনশাল্লাহ আশা করি যে ভালোর দিকে যাচ্ছে, আমি সফলতা আসতেছে। আচ্ছা, নতুনদের জন্য নিজের আত্মতৃপ্তি তো একটা মনে বলে আছে। আমার নিজের তৃপ্তিটা আমি মনে করি, যদি কোনো ব্যক্তি আসলে আপনার ছোট্ট একটা এক্সাম্পল দিই, দেখা যাচ্ছে যে একটা লোক যদি কোনো বিজনেস করতে চায়, যে কোনো গাড়ি কিনলে 10 লাখ টাকা লাগে, একটা মুদি দোকান থেকে 10-15 লাখ টাকা লাগে, যে কোনো একটা কৃষি কাজ করতে 10-15 লাখ টাকা। তো ওইখানে না করে যদি এটা যদি মনোবল দিয়ে আন্তরিকতার সাথে করে, তাই একটা যদি 50টা ছাগল দেশে বা আপনার মোটামুটি পর্যায়ক্রমে 20-30টা ছাগল দিয়ে শুরু করলে একটা মোটামুটি একটা সংসার সুন্দরভাবে চলতে পারে। পর্যায়ক্রমে 2 বছর বা 3 বছরের মধ্যে একটা সফলতা আসবে ইনশাল্লাহ। 2-2.5 বছরের মধ্যে
একটা বিশাল আকারে ধারণ করবে এটা। আচ্ছা মামা, নতুনদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ থাকবে কি? নতুনটা আমরা বলি কি, যাদেরকে বলি যে নতুন উদ্যোক্তা যদি একেবারে যদি পরিশ্রম করতে পারে, নিজে থাকতে পারে, তাহলে ইনশাল্লাহ এটা করা সম্ভব। আর যদি বলে যে একজন লোকের উপরে ছেড়ে দিলাম তারা মন মতলবি করুক, তাহলে সম্ভব নয়। মানে নিজে দেখাশোনা করতে হবে। নিজে দেখাশোনা করতে হবে, পাশাপাশি লোক থাকবে কিন্তু নিজে এগুলা মনিটর গুরুত্বপূর্ণ বিষয়গুলা, প্রাইমারি চিকিৎসাগুলা, প্রাথমিক চিকিৎসা যেটা আছে, এবং আপনাকে খাবার দাবারের সকালের যে খাবারটা, এগুলো নিজে দেখভাল করতে হবে। যে কোনো রোগ বেলায় ঠিকমতো সঠিক সময়ে ভ্যাকসিন দিতে হবে, তাকে সঠিক সময়ে ডাক্তারের পরামর্শ করতে হবে, তাহলে ইনশাল্লাহ সম্ভব। যদি আপনি দেখা যাচ্ছে যে আপনি কোনো খোঁজ খবর নাই, আল্লাহর রাস্তায় রাখিয়ে দিলেন, তাহলে তো আপনার ক্ষতি আসবেই। মানে নিজের একদম সন্তানের মতো দেখাশোনা করতে হবে। একেবারে নিজের কদর করেন, নিজের দেহেরকে যত যত্ন করেন, নিজের সন্তানকে যতটুকু যত্ন করেন, ওটার দিকে এতটুকু খেয়াল রাখতে হবে, তাহলে ইনশাল্লাহ এটা সফলতা পাবেন। আচ্ছা ঠিক আছে মামা, আপনার ভালো থাকবেন। এবং আপনি এবং আপনার ভাগ্নে দুজন মিলে যে 6 তলা বাড়ির ছাদের উপরে খুবই সুন্দর পরিবেশে বা সুন্দরভাবে এই ছাগলের খামারটি গড়ে তুলেছেন, যে ইচ্ছে বা স্বপ্ন নিয়ে শুরু করেছেন, আমরা দোয়া করি যে আপনার ইচ্ছে স্বপ্ন পূরণ হোক। ভালো থাকবেন মামা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।